মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মাংস আছে। তো যে মশলাগুলো লাগবে সেগুলো দেখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে হাফ টিস্পুন, নর্মাল চিলি পাউডার, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ আছে হাফ টিস্পুন। আর একটা মশলা, এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি এই চিকেনটার জন্য। তো এটাতে আছে 3 টুকরো দারচিনি, 4টে এলাইচি, 2টো শুকনো লঙ্কা, গোটা জিরে আছে আর গোটা ধনে আছে 1 টিস্পুন করে। মাংসটা আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে প্রথমে মাখিয়ে নেব। তো যেগুলো প্রথমে দেব, এখানে আদা আর রসুনের পেস্ট করে নিয়েছি হাফ টিস্পুন করে, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ওটা পেস্ট করে নিয়েছি। টক দই আছে 3 টেবিল স্পুন, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে নিয়েছি। এটাকে বেরেস্তা বানিয়ে নেব। একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, হলুদ মাখিয়ে নিয়েছি, আর 2টো ডিম সেদ্ধ করে হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নর্মাল শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন 1 টিস্পুন নিয়েছি। পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। তো মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে। এখন আমি 3 টেবিল স্পুন তেল নিয়েছি। এটাতে হলুদ মাখানো যে আলুটা ছিল সেটা ভেজে নেব। মোটামুটি ফ্রাই করে নেব, কারণ এটা মাংসে তো আবার কষানো হবে, তো মোটামুটিভাবে ফ্রাই করে নেব। ওই তেলে আমি সেদ্ধ যে ডিমটা মাখিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে, ওটা ভেজে নেব হালকাভাবে। আর যে পেঁয়াজগুলো স্লাইস করে রেখেছিলাম, ওটা বেরেস্তার মতন ব্রাউন করে ভেজে নেব। বেরেস্তায় অ্যাকচুয়ালি যে ডিপ ফ্রাই করা হয়, একদম ওভাবে করিনি আমি, নর্মালভাবে করেছি, শুধু বেরেস্তার যে একটা ফ্লেভার থাকে সেইটার জন্য। এই রান্নায় এটা আমি ব্যবহার করেছি কারণ এটা টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিচ্ছি। যে ম্যারিনেটেড মাংসটা আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। এটা কষবো। ভালোভাবে এবার কুক হবে। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। ভাজা আলুটা দিয়ে দিলাম। আলুর সাইজটা বড় আছে, তো কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে আরও কিছুক্ষণ
সেদ্ধ হবে। মিডিয়াম আঁচে রান্নাটা হবে। আবার 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এবার মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার চলে এসছে। ভাজা ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে, আরও 1-2 মিনিট কষবো। এখন আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে, এটা দিয়ে আর একটু নেড়ে নেব। নুনটা আপনারা আপনাদের টেস্ট মতন দেবেন অবশ্যই, আর এই সময় একটু চেক করে নেবেন। আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আর 1-2 মিনিটের পরে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম।